তোমাদের প্রত্যেককেই জানাই সর্বপ্রথম অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের জন্য ইউটিউব থেকে পাঠিয়েছে সিলভার প্লে বাটন। তোমাদের সাপোর্টের জন্যই আজকে এটা আমার হাতে চলে এসেছে। তাই আবারও একবার জানাই তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাথে ইউটিউব টিমকেও। যারা এই চ্যানেলে ভিডিও দেখছো তারা হয়তো মনে মনে ভাবছো মাত্র 2000 সাবস্ক্রাইবার এখনও কমপ্লিট হয়নি, তাতেই কেমন করে সিলভার প্লে বাটন পাওয়া গেল। তোমাদের জানিয়ে রাখি, আমাদের আরেকটি চ্যানেল আছে APTF ইম্পর্টেন্ট নামে, যেখানে আমরা পশ্চিমবঙ্গের শিক্ষা বিষয়ক, স্কুলের শিক্ষা বিষয়ক ভিডিও করে থাকি। সেখানে বর্তমানে 1,42,000 সাবস্ক্রাইবার রয়েছে। সেখান থেকেই কিন্তু সেই ইউটিউব চ্যানেলের জন্যই এই সিলভার প্লে বাটন দিয়েছে। যারা এই চ্যানেলে আসছো অবশ্যই সেই চ্যানেলে গিয়ে একবার দেখে আসো। যারা সেখান থেকে এসেছো তারা তো আশা করি প্রত্যেকেই জানোই। আজকে আমরা এই সিলভার প্লে বাটনটার আনবক্সিং করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে আর কোনো রকম কথা বলে সময় নষ্ট করব না, চলো শুরু করে দেবো আজকের আনবক্সিং ভিডিও। দেখে নাও, এটা একদম প্যাকেট করা রয়েছে, এরকম করে এইরকম প্যাকেটে আসে। তো আমরা এটাকে প্রথমে এখনই কেটে নেব এই সেলফ টেপগুলো। তো আমি এটাকে কেটে নিচ্ছি। তারপরে এখানে রয়েছে এদিকেও রয়েছে। এবারে আমরা এটাকে খুলব। আচ্ছা, এদিকেও রয়েছে। এবারে এটাকে এরকম করে আমরা খুলে নেব। এখানে একটা খুব সফট এরকম রয়েছে। তারপরেই এখানে রয়েছে একটা কার্ড, এটা হচ্ছে সেই কার্ড। এই কার্ডটি আমি পরে নেব। এবার এই কার্ডের পরেই রয়েছে এখানে ইউটিউব এর পক্ষ থেকে এখানে আমাকে কনগ্রাচুলেশন জানানো হয়েছে, এবং সাথে এখানে ইউটিউব CEO যে আছে তার সিগনেচার করা এখানে একটা কোনো গাইডলাইন, এ সমস্ত কিছু দিয়েছে। এরপরেই আমাদের কাঙ্ক্ষিত সেই প্লে বাটন তোমরা দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে সেই প্লে বাটন। এখানে তোমরা লেখা দেখতে পাচ্ছ APTF Important ফর পাসিং 1 লাখ সাবস্ক্রাইবার্স ইউটিউব। এটাই হচ্ছে সেই প্লে বাটন। তাহলে ফাইনালি দেখতে পাচ্ছ তোমরা, আমি কিন্তু খুবই খুশি। আশা করি তোমরাও আনন্দিত হয়েছো এই ভিডিওর মাধ্যমে। আবারও একবার ভিডিওটি শেষ করার আগে তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, এবং আমি তোমাদের আশা করছি যে তোমরা প্রত্যেকেই এরকম করে একটা সিলভার প্লে বাটন পাবে যারা APTF টেক চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের যে কোনো রকমের ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকে এখানেই।